নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন রেসিপির সাথে স্বাগত জানাচ্ছি বর্ণালী রান্নাঘরে। আজকের পর্বে নিয়ে এসেছি আমি খুবই টেস্টি একটি বিরিয়ানি রেসিপি, একেবারে রেস্টুরেন্টের স্বাদে, কিন্তু সব থেকে সহজ পদ্ধতিতে। আমার তো মনে হয় বিরিয়ানি বানানোর এর থেকে সহজ পদ্ধতি আর হতেই পারে না। বিরিয়ানি বানানোর জন্য সবার প্রথমে আমি রাইসটা কুকড করে নেব। বেশ অনেকটা জল দেখুন এখন ফুটে উঠেছে। এর মধ্যে আমি হাফ টিস্পুন নুন দিলাম, হাফ টিস্পুন রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি, আর একটা পাতিলেবুর অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এই সব কিছু দিয়ে ভাত রান্না করলে ভাতটা খুবই ঝরঝরে হয়, সাদা হয়, আর বিরিয়ানি বানানোর পরে ভাতটা ভেঙে যায় না। খুব ভালো করে একটা স্পুন দিয়ে মিশিয়ে নিলাম। এখানে আমি 500 গ্রাম বাসমতি রাইস খুব ভালো করে ধুয়ে জলের মধ্যে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সেই রাইসটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর ভাতটাকে আমি 80 to 90% কুকড করব। তার থেকে বেশি কিন্তু কুকড করব না, একটু শক্ত রেখেই রান্না করব, কারণ বিরিয়ানির রাইস একটু শক্তই হয়। আর বিরিয়ানি চালটা সবসময় পুরনো চাল দিয়েই বিরিয়ানি বানানোর চেষ্টা করবেন। রাইসটা কুকড হয়ে গেছে, আমি জলটা ঝরিয়ে রেখে দিচ্ছি। এবার একটা বড় সাইজের কড়াই নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম আমি 1.5 কাপ রিফাইন্ড অয়েল। তেলটাকে ভালো করে একটু গরম করে নিচ্ছি, তারপরে ফ্লেমটাকে মিডিয়াম করে দিলাম। এবার এর মধ্যে 7-8 টুকরো আলু আমি দিয়ে দিচ্ছি। এখানে এই আলুটাকে আমি প্রেসার কুকারে একটা হুইসেল দিয়ে সেদ্ধ করেছিলাম। খুব বেশি সেদ্ধ করবেন না, আর আমি হালকা একটুখানি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম। এবার তেলের মধ্যে দিয়ে বেশ লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এইভাবে বিরিয়ানির আলুটা রান্না করলে আলুর মধ্যে নুনটাও ঢোকে, আর টেস্টটা কিন্তু বেশ ভালো হয়, তাড়াতাড়ি কুকড হয়ে যায়। আলুটাকে লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার বাকি তেলের মধ্যেই বিরিয়ানি রান্না করছি। আমি কিছু মশলার ফোড়ন দিচ্ছি। এলাচ, লবঙ্গ, দারচিনি নিয়েছি আমি 2টো করে, আর সামান্য একটুখানি জয়িত্রী আর জায়ফল নিয়ে একটা হামানদিস্তায় একটু হালকা করে একটু থেতো করে নিয়েছিলাম, আর নিয়েছি একটা স্টার অ্যানাইস। এবার মিডিয়াম ফ্লেমে ফোড়নটাকে খুব ভালো করে ভাজি। এই গোটা গরম মশলা আর যা কিছু দিয়েছি এর কারণে বিরিয়ানি ফ্লেভারটা খুবই ভালো হবে, আর এটা কিন্তু একটা শর্টকাট প্রসেস। এবার এর মধ্যে 5টা বড় সাইজের পেঁয়াজ দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5টা বড় সাইজের পেঁয়াজ বাটা। এই বিরিয়ানিতে আমরা আলাদা করে বেরেস্তাটা তুলে নেব না। এবার দেখুন আমি পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা বাটা আর 3 চা চামচ রসুন বাটা। রসুন বাটাটা বেশি দিতে হবে, আর বিরিয়ানিতে আদা রসুনটা একটু বেশি দিলে খুব ভালো কিন্তু ফ্লেভার আসে। আর বিরিয়ানিটা দেখুন এতটাই সহজ পদ্ধতিতে বানিয়েছি, কিন্তু টেস্টটা কিন্তু রেস্টুরেন্টের থেকে একটুও কম হয়নি। দিয়ে দিলাম আমি 100 গ্রাম পরিমাণ টক দই। টক দইটা যখন দেবেন ফ্লেমটাকে একেবারে লো করে দেবেন, না হলে টক দইটা ফেটে যাবে। ভালো করে মিক্স করে নিলাম, ফ্লেমটা লোই আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন টমেটো সস। অবশ্যই দেবেন, কারণ টমেটো সসটা দিলে খুব ভালো একটা কালার আসে, আর টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিলাম, আর যেহেতু আমি টক দই ইউজ করেছি সামান্য একটুখানি চিনি কিন্তু দিতে ভুলবেন না, ভালো কালারের জন্য আর স্বাদের জন্য। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন আমি বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এই বিরিয়ানিতে আলাদা করে জিরে, ধনে বা অন্য কোনো মশলার ব্যবহার কিন্তু হবে না। লো ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একেবারে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কেজি চিকেনের টুকরো, আর চিকেনগুলোকে আমি একটু বড় পিস করে কেটে নিয়েছি, আর দেখুন ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম। এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর এই বিরিয়ানিটা কিন্তু আমি একেবারে জল ছাড়াই বানাবো, কোনো রকমের জল কিন্তু ইউজ করব না। খুব
খুব ভালো করে মিক্সড করে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই আগের থেকে সেদ্ধ করে ভেজে রাখা আলু। চিকেনটা একটু কষার পরেই দেবেন আলুটা। আর আমি 5-6টা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কার এখানে বোটাগুলোকে আমি অল্প অল্প করে একটু ফাটিয়ে নিয়েছিলাম যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেরিয়ে আসে। আলুটাকে দিয়ে ভালো করে মশলার সাথে মিক্সড করে দিয়েছি। এবার ফ্লেমটাকে একেবারে লোতে করে ঢাকা চাপা দিয়ে রাখছি আমি 15 থেকে 20 মিনিটের জন্য। 15 থেকে 20 মিনিট হয়ে গেছে, তবে আমি মাঝে 2-3 বার আগেই ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম যাতে নিচটা ধরে না যায়। এখন কিন্তু চিকেনটা আর আলুটা একেবারে সেদ্ধ হয়ে গেছে আর তেল একেবারে ভেসে উঠেছে। এবার এর ওপরে সেই আগের থেকে কুকড করে রাখা বাসমতি রাইসটাকে আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে বিছিয়ে দিচ্ছি। আপনারা চাইলে রাইসটা কুকড করার সময় একটু শাহি জিরাও দিতে পারেন, তাহলে কিন্তু ফ্লেভারটা আরও ভালো আসবে। আমি শাহি জিরা দিয়েছিলাম, তবে রাইসটা বানানোর সময় আমি দেখাতে ভুলে গেছিলাম। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ দুধ। দুধটা অবশ্যই দেবেন, খুব ভালো একটা ফ্লেভার আসে। আমি অল্প একটু উষ্ণ জলের মধ্যে একটু কেশর বা জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেই কেশর দেয়া জলটা দিয়ে দিলাম ভালো ফ্লেভার আর কালার আসার জন্য। আপনারা চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন, কিন্তু জাফরানের মতো ফ্লেভার কিন্তু আসবে না। এবার 2 টেবিলস্পুন ঘি আমি ভালো করে মিশিয়ে দিয়ে একেবারে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম 15 মিনিটের জন্য। তারপরে গ্যাস বন্ধ করা অবস্থাতে আমি আরও 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, যাতে খুব ভালো করে দমটা এর মধ্যে চলে আসে। আর এই বিরিয়ানিটা দেখুন এতটাই সহজ বানানো যে কোনো রকম আটা দিয়ে সিল করারও দরকার হয় না। পুরোটা একসাথে মিক্সড না করে এক পাশ থেকে হালকা একটুখানি মিক্সড করে তবেই এটা পরিবেশন করবেন। তৈরি হয়ে গেল আজকের খুবই সহজ পদ্ধতিতে জিভে জল আনা রেস্টুরেন্টের স্বাদে চিকেন বিরিয়ানি রেসিপি। আমার তো মনে হয় চিকেন বিরিয়ানি রেসিপি এর থেকে আর সহজই হতে পারে না। অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, আর আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ভালো খান, সুস্থ থাকুন। বাই।